আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে রাতে যাদের কাশি সেই বিষয়। আমাদের এমন অবস্থা হয়, রাতে কাশতে কাশতে আমাদের বুক ব্যথা শুরু হয়ে যায়। অনেকে কাশতে কাশতে আপনাদের চোখ মুখ দিয়ে পানি আসতে থাকে। তো আজকে আমি এই বিষয়টা থেকে মুক্তি পাওয়ার জন্য দুটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে নাইট কফ, অন্যটি হচ্ছে মোনাস্টেইন। এই নাইট কফটি কি কি কাজে সেবন করা হয় এবং কি কি রোগ থেকে মুক্তি পাওয়া যাবে, আমরা সেই বিষয়ে একটু দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন এটার কি কি উপশম করবে। একটি হচ্ছে শুষ্ক কাশি, তারপর হচ্ছে কি সর্দি, হাঁচি, নাক বা গলা ব্যথা এবং চোখ চুলকানি ও চোখ দিয়ে পানি পড়া। এছাড়াও আরও কয়েকটি কাজে এই নাইট কফটি ব্যবহার হয়ে থাকে। তো তারপরে তার সাথে আছে যাদের কাশি কাশতে কাশতে শ্বাসনালী বন্ধ হয়ে যাবার উপক্রম হয়, সেই ক্ষেত্রে আমরা এই কাশির সিরাপের সাথে মোনাস্টেইন সেবন করতে পারি। তো আসুন বন্ধুরা, এই নাইট কফ ব্যবহারের নিয়মটা আমরা জেনে নেই। যাদের বয়স 12-র উপরে অর্থাৎ প্রাপ্তবয়স্ক, তারা প্রতিবেলা 2 চামচ করে 3 বার খাবারের পরে আমরা সেবন করব। যাদের 6 থেকে অর্থাৎ 12 বছর বয়স, সেই ক্ষেত্রে আমরা 1 থেকে 2 চা চামচ প্রতিবেলা খাবারের পর ব্যবহার করতে পারবো। যাদের বয়স 2 থেকে 6 বছর, সেই ক্ষেত্রে আমরা 1 চা চামচ করে প্রতিবেলা অর্থাৎ 3 বার 1 চা চামচ করে আমরা সেবন করতে পারবো। যদি আমাদের কাশতে কাশতে শ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়, সেক্ষেত্রে আমরা মোনাস্টেইন, যাদের বয়স 12-র ঊর্ধ্বে অর্থাৎ প্রাপ্তবয়স্ক, তাদের জন্য একটি করে ট্যাবলেট প্রতি রাতে সেবন করতে পারি। যাদের বয়স 12-র নিচে, সেই ক্ষেত্রে আমরা তাদের ক্ষেত্রে মোনাস4 ব্যবহার করতে পারি। অর্থাৎ 6 বছরের নিচে আমরা ট্যাবলেট দেব না। যাদের বয়স 6-এর উপরে, 6 থেকে 12 বছর, সেই ক্ষেত্রে আমরা মোনাস4 একটি করে রাতে দিতে পারি। আর যাদের বয়স 12-র ঊর্ধ্বে, সেই ক্ষেত্রে আমরা মোনাস্টেইন একটি করে রাতে 5 দিন আমরা ব্যবহার করব। আশা করি এই দুটি মেডিসিন ব্যবহার করার পর আল্লাহর মেহেরবানিতে আমাদের এই কাশি দূর হয়ে যাবে। আসল কথা হলো ভাই, ওষুধে কোনো রোগ সারাইবার ক্ষমতা নয়, এগুলো হচ্ছে জাস্ট একটা উসিলা মাত্র। রোগ সারাইবার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। তবে আমরা সুন্নত অনুযায়ী এই ওষুধ দুটি ব্যবহার করব, ইনশাল্লাহ আমরা আরোগ্য লাভ করব। তো আশা করি সকল বন্ধুরাই বুঝতে পেরেছেন আমার এই দুটি প্রোডাক্ট সম্পর্কে। তারপরও যদি আমাদের কারো বুঝতে অসুবিধা হয়, আপনারা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করতে পারবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের উত্তরগুলো যথাযথভাবে দিতে। আর বন্ধুরা, আর আমি এই ভিডিওটা দীর্ঘায়িত করতে চাই না, আজ এই পর্যন্তই। তারপর আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা আপনাদের এই চ্যানেলটি দ্বারা বিন্দু পরিমাণ কোনো উপকার এসে থাকে, দয়া করে আমার এই ভিলেজ ডক্টর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করি সাথে সাথে সবার আগে আপনি সেটা পেয়ে যান। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা এই ঠান্ডার মৌসুমে গরম পানি খাবার চেষ্টা করবেন।